আপনারা যারা 65,000 টাকা বাজেটে Ryzen 5 প্রসেসর দিয়ে 1660 সুপার জিপিইউ দিয়ে একটা পিসি বিল্ড করার কথা ভাবছেন, যেটাতে আপনারা হেভি গেমিং এবং এডিটিং করবেন, এবং গেমিং এডিটিং করতে পারবেন মানে অন্য বাকি যেসব কাজ আছে সেগুলো একদম পানির মতো স্মুথলি করতে পারবেন। সো খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, লেটস গেট স্টার্টেড। শুরুতেই প্রসেসর হিসেবে থাকতেছে Ryzen 5 5500, এই প্রসেসরটা এর প্রাইস হচ্ছে 15,000 টাকা। এবং এটা চুজ করার কারণ হচ্ছে এটাতে আপনারা ভালো ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনাকে গেমিং এ এবং ডে টু ডে টাস্কে ভালো পারফরমেন্স দিবে। সাথে সাথে 6 কোর এবং 12 থ্রেড থাকাতে ভিডিও এডিটিং এ খুবই ভালো পারফরমেন্স পাবেন। অর্থাৎ মাল্টি থ্রেডের যেসব সফটওয়্যার আছে লাইক প্রিমিয়ার প্রো, সেগুলোতে হচ্ছে খুব ভালো এবং হাই পারফরমেন্স পাবেন, এবং মাত্র 15,000 টাকা এই মুহূর্তে বেস্ট প্রসেসর। মাদারবোর্ড হিসেবে রাখছি একটা বাজেট মাদারবোর্ড MSI B450M A Pro, এটার প্রাইস হচ্ছে 6,900 টাকা। এটা চুজ করার কারণ হচ্ছে এটাতে আপনারা দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, অর্থাৎ দুইটা র্যাম ইউজ করতে পারবেন। PCIe Gen 3 SSD সাপোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ পিসি কে ভালো পারফরমেন্স দিবে, এবং 3 ইয়ার্স এর ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি সহ MSI ব্র্যান্ডের বেশ ভালো একটা মাদারবোর্ড। আর আপনি যদি বাজেট আরেকটু বাড়াইতে পারেন তাহলে হচ্ছে যে গিগাবাইটের B450M DS3H ওইটা নিতে পারেন, সেটা আরো ভালো মাদারবোর্ড। প্রাইস একটু 1500 টাকার মতো বেশি পড়বে। এখন হচ্ছে আমাদের এই বিল্ডের মেইন আকর্ষণ GeForce GTX 1660 সুপার 6GB গ্রাফিক্স কার্ড। এটার প্রাইস হচ্ছে 35,500 টাকা। বাট এটা যদি আপনি ফুল পিসি বিল্ডের সাথে নেন তাহলে হচ্ছে যে 31,999 টাকায় পেয়ে যাবেন। এবং এই গ্রাফিক্স কার্ডটা এই পৃথিবীতে যত গেমস আছে সবগুলাই 1080p তে হাই টু আল্ট্রা সেটিংসে ইজিলি স্মুথলি খেলতে পারবেন। এবং যারা হচ্ছে ভিডিও এডিটিং করবেন তারা একদম 1080p এবং 4K ভিডিও ইজিলি স্মুথলি এডিট করতে পারবেন। টুকটাক 3D অ্যানিমেশনের কাজও করতে পারবেন, ব্লেন্ডারটা শিখতে পারবেন। সো ওভারঅলি এই বাজেটে বেস্ট অলরাউন্ডার একটা গ্রাফিক্স কার্ড। এবং র্যাম হিসাবে থাকতেছে বাংলাদেশের জাতীয় র্যাম Corsair Vengeance-এর 8GB র্যাম, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এবং বরাবরের মতোই এটাতে বেশ ভালো মানের হিটসিং থাকবে, যেগুলো হচ্ছে আপনার পিসিকে একটা সলিড পারফরমেন্স দিবে 100% ক্যাপাসিটিতে চলার সময়, এবং এগুলাতে লাইফ টাইমের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এবং এই বিলটা আমরা একটা ইউজ করছি বাজেট স্বল্পতার কারণে, আপনি চাইলে ফিউচারে আরেকটা অ্যাড করলে আরো ভালো পারফরমেন্স পাবেন। এসএসডি হিসেবে থাকতেছে HP 250GB SSD, প্রাইস হচ্ছে 3200 টাকা। জাতীয় এই এসএসডিটা চুজ করার কারণ হচ্ছে এটাতে আপনার 1300 থেকে 2100 mbps এর রিড স্পিড পেয়ে যাবেন, যেটা হচ্ছে এই বাজেটে আপনার পিসি কে সলিড একটা পারফরমেন্স দিতে যথেষ্ট। এবং 3 ইয়ার্স এর ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি সহ HP ব্র্যান্ডের বেশ প্রিমিয়াম একটা এসএসডি। পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে গিগাবাইটের 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, প্রাইস হচ্ছে 4,400 টাকা। না আপনারা এখানে চাইলে Corsairও নিতে পারেন, আপনাদের ইচ্ছা, বাট গিগাবাইটও বেশ ভালো পাওয়ার সাপ্লাই বাড়ায়। এবং 80+ ব্রোঞ্জ সার্টিফিকেশন থাকাতে আপনি বেশ নিশ্চিন্তেই থাকতে পারেন যে আপনার পিসিটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এবং ওভারঅলি এই বাজেটে ঠিকঠাকই আছে, বাট আপনারা চাইলে Corsair 550টাও দেখতে পারেন, সেটা আরো ভালো হবে। ক্যাসিং হিসেবে থাকতেছে ভ্যালুটপের B708 মাইক্রো ATX কেসিং, প্রাইস হচ্ছে 3500 টাকা। এবং মাত্র 3500 টাকার টোটাল 4টা প্রি ইনস্টল ফ্যান পেয়ে যাবেন, সামনে মেশ পেয়ে যাবেন, সো ভালো এয়ার ফ্লো হবে, সাইডে টেম্পার্ড গ্লাস থাকবে। এবং হোয়াইট কেসিংটা আমার কাছে বেশ ভালো লাগছে, বাট আপনার কাছে যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন। এবং এই সবগুলো কম্পোনেন্টসকে একসাথে করলে দেখবেন প্রাইস আসবে 72,200 টাকা। বাট সেম পিসিটা আপনারা টেকল্যান্ড থেকে বিল করলে অফারে 65,000 টাকায় পেয়ে যাবেন। সাধারণত ফুল পিসি বিল করলে আপনি যেখান থেকেই বিল করেন ভালো মানের ডিসকাউন্ট পাবেন। এবং এই পিসিটা যদি আপনি অন্য কোথাও থেকে বিল করতে চান তাহলে হচ্ছে এই পেজটা একটা স্ক্রিনশট নিতে পারেন, এখানে সবগুলো কম্পোনেন্টস এর লিস্ট করে দেওয়া আছে। এবং আমাকে এই পিসিটা বিল করতে কমেন্ট করছিল রাহি ফান ওয়ার্ল্ড। এই ভাই বলছে ভাই 62,000 টাকায় Ryzen 5 এবং গ্রাফিক্স কার্ড দিয়ে একটা পিসি বিলতে, যেটাতে আপনি গেমিং এবং এডিটিং করবে। এবং আপনার কত টাকার বিল দরকার সেটা আপনি আমাকে কমেন্টে বলতে পারেন, নেক্সট ভিডিওতে আমি বিলটা দেওয়ার ট্রাই করবো।